এটা কিন্তু হাইড্রোলিক ডোর ইউজ করা হয়েছে। আচ্ছা আচ্ছা ওকে। এইটা আপনি সারা মাস ইউজ করলে সর্বোচ্চ 100 টাকা বিদ্যুৎ বিল। 100 টাকা সর্বোচ্চ বেশি আসবে না। ধোয়ার পাশাপাশি তো এগুলো শুকায়ও দিবে। এটা হচ্ছে আপনার একেবারে 90% ড্রাই করে দিবে। হ্যাঁ, সবকিছু ওয়াশ করতে পারবে। আচ্ছা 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 এটা ওকে। কম্বল ওয়াশ করা যাবে। পাশাপাশি এখানে কোম্পানি থেকে এটা আপনাকে গাইডলাইন দিয়ে দিয়েছে যে আপনারা হচ্ছে কতটুকু ডিটারজেন্ট ইউজ করবেন, লিকুইড কতটুকু দিবেন কিংবা কতগুলো সার দিবেন। আচ্ছা ওকে। এটার ভেতরটা সুন্দর। এটাতে আবার গরম পানিও আপনি আলাদাভাবে দিতে হবে না। এটা আপনার হচ্ছে 20-30 বছর ব্যবহার করলে ওইটাতে কোনো ধরনের জং মরিচাটা পড়বে না। এটাতে 10 বছর হচ্ছে মেইন মোটরের গ্যারান্টি থাকবে, 2 বছরের স্পেয়ার পার্টসের গ্যারান্টি থাকবে। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা আপনাদেরকে ওয়াশিং মেশিনের কালেকশন দেখাবো। যারা আসলে ভালো মানের ওয়াশিং মেশিন নিতে চাচ্ছেন, মোটামুটি নামি দামি স্বনামধন্য সকল ধরনের ব্র্যান্ডের ওয়াশিং মেশিনগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে নাফিসা ইলেকট্রনিক্সে। আর নাফিসা ইলেকট্রনিক্সের অ্যাড্রেস বিস্তারিত জানবো। আমাদের সাথে আজকের পুরো ভিডিওটাতে রয়েছে সবুজ ভাই। সবুজ ভাই কেমন আছেন? জি আছি আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন? জি আছি আলহামদুলিল্লাহ। ভাই কি কি ব্র্যান্ডের ওয়াশিং মেশিন এখন বর্তমানে সেল করছেন? আমরা হচ্ছে গ্লোবাল ব্র্যান্ডের 3টি ব্র্যান্ড আমরা হচ্ছে এই মুহূর্তে সেল করছি। সেটা হচ্ছে আপনার হায়ার, স্যামসাং এবং কি শার্পের ওয়াশিং মেশিন। আচ্ছা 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 ওকে। তো এইগুলো আমরা দেখাচ্ছি ফ্রন্ট লোডেড, টপ লোডেড সব ধরনের কাছে। ফ্রন্ট লোডিং, টপ লোডিং আপনার 7 কেজি থেকে 12 কেজি 15 কেজি ওয়াশিং মেশিনগুলো अवेलेबल হবে। আর যেহেতু দেখা যায় ঈদের পর এখন কোনো বিশেষ অফার আছে কিনা কাস্টমারের জন্য? হ্যাঁ, আমাদের এখন একটা বিশেষ অফার রেখেছি। আচ্ছা আচ্ছা। আপনি জানেন বরাবরই আমরা সবসময় একটা বিগ ডিসকাউন্ট নিয়ে আমরা কাজ করি। আচ্ছা, আমরা আজকে কাস্টমারদের জন্য ওয়াশিং মেশিনের উপরে একটি ভালো ডিসকাউন্ট অফার রেখেছি। ডিসকাউন্ট দিয়ে দিবেন। আচ্ছা ওকে। আমরা দেখছিলাম প্রথমে কি হায়ার দেখাবেন আমাদের? জি, আমরা হায়ার দিয়ে শুরু করি। আচ্ছা আচ্ছা ওকে। হায়ারের এটা হচ্ছে হায়ারের একটি টপ লোডিং ওয়াশিং মেশিন 10 কেজি। ওকে, ভেতরটা একটু দেখাই দিবেন। এর মধ্যে আপনার 7 কেজিও আছে, 8 কেজিও আছে, 10 কেজি। মানে সেম মডেলের আপনার 7 কেজি হবে, 8 কেজি হবে। একদম সুন্দর। দেখেন অ্যাকসেসরিজ গুলো দেওয়া থাকবে, স্টেনলেস স্টিল। এটা কখনো জং মরিচাটা পড়বে না। আচ্ছা আচ্ছা দেখেন, এটা আমরা একটু দেখিয়ে দেন। পাশাপাশি এটার সাথে হচ্ছে আপনার এই যে লাগানোর জন্য যে পাইপটা, যে কলের সাথে আপনি এটা লাগানোর জন্য এটা কোম্পানি থেকে দিয়ে দিয়েছে। আচ্ছা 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 ওকে। পাশাপাশি এখানে একটা ইউজার ম্যানুয়াল আছে, কাস্টমার দেখে এটা কিভাবে ইউজ করতে হবে সবকিছু দেখতে পারবে, দেওয়া আছে। ওকে। আচ্ছা, হায়ার ব্র্যান্ডের এটা হচ্ছে আপনার 10 কেজি। এটা 10 কেজি। তো এগুলোর সাথে ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন? হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে এটার মোটর ওয়ারেন্টি থাকছে 10 বছর। আচ্ছা, স্পেয়ার পার্টসের গ্যারান্টি থাকছে 1 বছর। মোটরের অফিশিয়াল গ্যারান্টি থাকছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। অফিশিয়াল একদম অফিশিয়াল ওয়ারেন্টি কার্ড থাকবে। কল সেন্টারে ফোন দিয়ে হচ্ছে সার্ভিস নিতে পারবে। আচ্ছা, অনেকেই ধরেন ঢাকার বাইরে থেকে ওয়াশিং মেশিন গুলো নিতে চায়। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি। আচ্ছা আচ্ছা আচ্ছা। যেখানে কুরিয়ার পয়েন্ট আছে আপনি ওখান পর্যন্ত আমরা ডেলিভারিটা করে থাকি। আচ্ছা, ডেলিভারি খরচ এই কাস্টমার আমাদের ফ্রি ডেলিভারি করে থাকি। আচ্ছা, মানে এটা কি সারা বাংলাদেশ? সারা বাংলাদেশ, মানে যেই ওয়াশিং মেশিনটাই নিবে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি করে দেব। আচ্ছা, ডেলিভারিটা ফ্রি থাকবে। ওকে। আমরা প্রথমে দেখছিলাম শার্প ব্র্যান্ডের, এটার 7 কেজি হবে। এটা 7, 8, 10 হবে। তিনটা মডেলই আমাদের কাছে আছে। আচ্ছা, প্রাইস কি একটু বলে দিবেন কিনা? 10 কেজি এটার প্রাইসটা আমি বলে দেই। আজকে আমরা এটার প্রাইস হচ্ছে 40,900 টাকা। আচ্ছা আচ্ছা। আমরা অফার মূল্য রেখেছি এটা 36,900 টাকা। 36,900 টাকা, সাথে ডেলিভারিটা ফ্রি থাকবে। ডেলিভারি, হ্যাঁ, ডেলিভারি সারা বাংলাদেশ ডেলিভারি এবং ইনস্টলেশনটাও আমরা লাগিয়ে দিয়ে আসবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। সারা বাংলাদেশের ক্ষেত্রে আমরা এটা ফ্রি করে দিই। আচ্ছা, ডেলিভারি ইনস্টলেশন দুইটাই ফ্রি পাবে। দুইটাই ফ্রি। 10 কেজির প্রাইস এখন ডিসকাউন্ট প্রাইস 36,900 টাকা। তারপরে ওভার দা ফোনে কারণ এই প্রাইস কম হয় বাড়ে ভাই। আচ্ছা আচ্ছা বলে রাখি, সেটা হচ্ছে যখন আপনার অনেক সময় কমতেও পারে। আচ্ছা। যখন কমে যাবে যে আপনার ভিডিওটা দেখবে যে প্রাইসটা বেশি, তখন বলবে যে এরা তো অনেক ডাকাতি করছে। আচ্ছা আচ্ছা। তো সেজন্যই হচ্ছে যে যখন আপনার নিবে কাস্টমার, তখনই হচ্ছে এই ভিডিওটা 2 মাস পর অনেকে দেখতে পারে। সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে জেনে নিয়ে কথা বলে আপনারা সেটা নিতে সবচেয়ে ভালো হয়। আচ্ছা, আমরা দেখলাম টপ লোডেড, দেখলাম এখন ফ্রন্ট লোডেড দেখছি। ফ্রন্ট লোডিং এর এই মুহূর্তে আমাদের ডিসপ্লেতে যেটা আমরা রেখেছি সেটা হচ্ছে আমাদের এটা হচ্ছে 10 কেজি ফ্রন্ট লোডিং এর একটি ওয়াশিং মেশিন, আর এটা হচ্ছে 8 কেজি। 8 কেজি। এগুলো খুবই রিজনেবল প্রাইসে। আসলে একটি গ্লোবাল ব্র্যান্ডের ওয়াশিং মেশিন এত কম দামে, মানে তাও আর ফ্রন্ট লোডিং, এটা একমাত্র হায়ার ছাড়া আর কেউ দিচ্ছে না। আচ্ছা আচ্ছা। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটার মোটর কিন্তু হচ্ছে লাইফ টাইম ওয়ারেন্টি। লাইফ মানে সারা জীবন। মানে যেগুলো আপনার ফ্রন্ট লোডেড আপনার লাইফ টাইম, মানে আপনার বডিটা যতদিন থাকবে আপনার ওয়ারেন্টিটাও, মোটরের ওয়ারেন্টিটাও ততদিন থাকবে। আচ্ছা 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 ওকে। ঠিক আছে। এখানে একেবারে সবকিছু অপশন দেওয়া আছে, আপনার ফাংশনগুলো দেওয়া আছে, আপনি একটু দেখেন কিভাবে ওয়াশ করবে, কটন, সিনথেটিক, মিক্স, হ্যাঁ, সবকিছু ওয়াশ করতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কম্বল ওয়াশ করা যাবে। কম্বলও চাইলে আপনারা এই ওয়াশিং মেশিন। পাশাপাশি এখানে কোম্পানি থেকে এটা আপনাকে গাইডলাইন দিয়ে দিয়েছে যে আপনারা হচ্ছে কতটুকু ডিটারজেন্ট ইউজ করবেন, লিকুইড কতটুকু দিবেন কিংবা কতগুলো সার দিবেন, সবকিছু ভাবে দেওয়া আছে। এটা হচ্ছে কত লিটার? 8 কেজি। এটা হচ্ছে 8 কেজি। দাম কত রাখছেন এটা 8 কেজি? এটার দাম হচ্ছে 51,900 টাকা। আচ্ছা, আমরা ডিসকাউন্ট দিয়ে 56,900 টাকা রাখছি। সরি, 46,900 টাকা। 46,900 টাকায় এখন ডিসকাউন্ট প্রাইস। জি। আচ্ছা, আর যেটা 10 কেজির আমরা দেখছি, 10 কেজির এটার এমআরপি
হচ্ছে 63,900 টাকা। আচ্ছা, আমরা ডিসকাউন্ট দিয়ে 56,900 টাকা রাখছি। 56,900 টাকা। এগুলো হচ্ছে সামনের দিকে এভাবে টেনে, হ্যাঁ এটা আপনি দেখেন, একটু দেখিয়ে দেন। আচ্ছা ওকে, এটার ভেতরটা সুন্দর। এটাতে আবার গরম পানিও আপনি আলাদাভাবে দিতে হবে না। আচ্ছা আচ্ছা, যদি আপনি চান আপনি গরম পানি হট এন্ড কুলটাও এটার মধ্যে অপশনটা দেওয়া আছে, একসাথে আপনারা দিতে পারবেন। জি জি। আচ্ছা আচ্ছা ওকে। এখানে হচ্ছে আপনার এই যে সবকিছু দেওয়া আছে কোম্পানি থেকে, যেভাবে এটা লাগাবে, এরপর হচ্ছে ইউজার ম্যানুয়াল সহ দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, পাশাপাশি এটা দেখেন, এই ড্রামটা আপনার হচ্ছে অনেক হেভি একটা ড্রাম। আচ্ছা, এটা আপনার হচ্ছে 20-30 বছর ব্যবহার করলে ওইটাতে কোনো ধরনের জং মরিচাটা পড়বে না। আচ্ছা, এটা 10 কেজি, এটা ডিসকাউন্ট প্রাইস বলেছেন কত রাখা যাবে? এটার ডিসকাউন্ট প্রাইস 56,900 টাকা রাখা যাবে। 56,900। আচ্ছা, শার্পের মোটামুটি আমরা দেখলাম, শার্পের সব মডেলগুলোই আপনারা দিতে পারবেন। শার্প না, হায়ার, সরি হায়ারের সব মডেলগুলোই। তো আমরা এতক্ষণ আপনাদেরকে যেগুলো দেখালাম এগুলো হচ্ছে হায়ারের সব মডেলগুলোই কাস্টমারকে আপনারা দিতে পারবেন। সব মডেলই যতক্ষণ পর্যন্ত আমাদের স্টকে থাকবে, কোম্পানির প্রোডাক্ট স্টকে থাকবে, আমরা ততক্ষণ পর্যন্তই দিতে পারবো। আচ্ছা, শার্পের পাশাপাশি আর কি ব্র্যান্ড আছে আপনাদের কাছে? আমাদের এখন এই মুহূর্তে আপনাকে ডিসপ্লেতে হচ্ছে শার্পের ওয়াশিং মেশিন গুলো দেখাবো। শার্পের হচ্ছে টপ লোডিং, ফ্রন্ট লোডিং সবকিছু আছে। এটা একেবারে শার্পের খুবই আপনার পপুলার একটা মডেল, মানে রিজনেবল প্রাইসের মধ্যে। এটা হচ্ছে আপনার, এটা কয় কেজি? এটা হচ্ছে 8 কেজি। এটা আপনি দেখেন, এই যে এটা হাইড্রোলিক ডোর ইউজ করা হয়েছে। আচ্ছা ওকে, কিভাবে আপনারা এটা আস্তে আস্তে কিন্তু নামবে। এখানেও আপনারা একেবারে সবকিছু আপনার এই যে ফাংশনগুলো সবকিছু দেওয়া আছে। সবকিছু দেখে একদম ইজি ভাবে যে কেউ ইউজ করতে পারবে। এগুলোতে ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে শার্পের? এটাতে 10 বছর হচ্ছে মেইন মোটরের গ্যারান্টি থাকবে, 2 বছরের স্পেয়ার পার্টসের গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশাপাশি এটাও একটা ভালো ডিসকাউন্ট প্রাইসে আমরা রাখছি। এটা ডিসকাউন্ট প্রাইস এই মুহূর্তে হচ্ছে 29,000 টাকা আমরা রাখছি। 29,000 টাকা, এটা 8 কেজি। জি। আচ্ছা, আর পাশাপাশি এটা হচ্ছে ইনভার্টার সিস্টেম, টপ লোডিং এর। এটা হচ্ছে জেটেক ইনভার্টার সিস্টেমের। এটা মেড ইন ইন্দোনেশিয়া। আচ্ছা, মেড ইন ইন্দোনেশিয়া। দেখেন খুব চমৎকার একটি লুক। এখানে একেবারে সবকিছু ডিটেইলস দেওয়া আছে কিভাবে এটা আপনার, এবং এটা কিন্তু নয়েজ ফ্রি একেবারে মনে করেন যে একেবারে হচ্ছে যে আপনার পাশের রুমে ঘুমাচ্ছেন, কিভাবে আপনার সামান্যতম এটার সাউন্ড হবে না, হবে না। আচ্ছা আচ্ছা ওকে। আর এইগুলোতে ভাই ওয়াশিং মেশিন অনেকে নিতে চায়, বিদ্যুৎ বিলের একটা চিন্তা থাকে। এইটা আপনি সারা মাস ইউজ করলে সর্বোচ্চ 100 টাকা বিদ্যুৎ বিল, 100 টাকা সর্বোচ্চ, বেশি আসবে না। 100 টাকার বেশি, মানে আপনারা যদি সারা মাসও যদি চালান ওয়াশিং মেশিনে 100 টাকার বেশি। ধরেন আপনি একটি কাজের লোক রাখলেন, আচ্ছা এটা ধোয়ার জন্য মাসে 3,000 টাকা, 3,000 টাকা, কিন্তু আপনি এই কাজটাই আপনার 100 টাকার ভিতরে হয়ে যাচ্ছে। চমৎকার। আচ্ছা আচ্ছা, মানে আপনার এই পাশে আমরা যদি দেখাই জেটেক, যেটা 5.5 কেজি, 8.5 কেজি, 8.5 কেজির, এটার দাম কত রাখছেন আপনারা? এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিয়ে রাখছি 38,500 টাকা। 38,500 টাকা। আর শার্পের যারা হচ্ছে ফ্রন্ট লোডিং নিতে চান, ফ্রন্ট লোডিংও আছে আমাদের কাছে। এটাও 8.5 কেজি, এটা 10 কেজি, সরি এটা 8.5 কেজি, 8.5 কেজির হবে। আচ্ছা, এটা 8.5 কেজির হবে। আপনারা যদি দেখেন, এটাও দেখতে পারেন, দেখাচ্ছি, খুবই চমৎকার। আর এগুলো লং লাস্টিং, এগুলো আজীবন, এগুলো আজীবন গ্যারান্টি। একটা কিনবেন আপনারা সারা জীবন ব্যবহার ইউজ করতে পারবেন। আচ্ছা, শার্পের যেটা আমরা হচ্ছে ফ্রন্ট লোডিং দেখলাম 8.5 কেজির, এটার দাম কেমন? এটা ডিসকাউন্ট প্রাইস আমরা রাখছি হচ্ছে 57,900 টাকা। 57,900 টাকা। আরেকটা জিনিস অনেকে কাস্টমার জিজ্ঞেস করে যে ভাই এগুলো ধোয়ার পাশাপাশি তো এগুলো শুকায়ও দিবে? এটা হচ্ছে আপনার একেবারে 90% ড্রাই করে দিবে, 90% ড্রাই করে দিবে। আচ্ছা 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 ওকে। তো আমরা শার্পের আরেকটা মডেল দেখছি, এটা হচ্ছে শার্পের 10 কেজি ফ্রন্ট লোডিং একটি ওয়াশিং মেশিন, খুবই দারুণ চমৎকার লুক। ওকে, এটাও আপনার একেবারে রিজনেবল প্রাইসে আপনারা পাবেন আমাদের কাছে। আচ্ছা আচ্ছা, এটার সাথে কিন্তু সকল কিছু, এটা কি হাইড্রোলিক? এটাও হাইড্রোলিক। আচ্ছা, এটাও হাইড্রোলিক। আর এটার প্রাইস কত রাখছেন 10 কেজি? এটা 10 কেজি প্রাইসটা আমরা রাখছি হচ্ছে 40,500 টাকা। 40,500 টাকা। মানে শার্পের এগুলো কিনলেও ডেলিভারি ইনস্টলেশন ফ্রি থাকবে? না, এই ক্ষেত্রে হচ্ছে আমরা ডেলিভারিটা ফ্রি করে দিব, ইনস্টলেশনটা হচ্ছে আলোচনা সাপেক্ষে আমরা করে নিব। আচ্ছা আচ্ছা ওকে। তো কেউ যদি সরাসরি আপনাদের শপে আসতে চায় কিভাবে আসতে হবে একটু? আমাদের শপটা খুবই ইজি, সেটা হচ্ছে ধানমন্ডি 4 নাম্বার রোড। আচ্ছা, মানে হচ্ছে 4 নাম্বার রোডে যে ল্যাব এইড হসপিটালটা আছে, আচ্ছা, তার পাশের বিল্ডিংটাই কনকর্ড আর্কেডিয়া শপিং মল, নিচতলায় 101 নম্বর শপ। আপনাদের কি 7 দিনে খোলা থাকে? না, আমাদের শুক্রবারে বন্ধ থাকে। তবে হচ্ছে যদি ডেলিভারি কেউ অর্ডার করে, আমরা হচ্ছে ওভার দ্য ফোন এগুলো হচ্ছে অর্ডারগুলো আমরা কনফার্ম করে দিচ্ছি। আচ্ছা, এখন যে ওয়াশিং মেশিনগুলো আমরা দেখলাম, এগুলো যারা নিতে চায়, ঢাকায় তো আপনারা হোম ডেলিভারি দিচ্ছেন? হ্যাঁ, ঢাকাতে হোম ডেলিভারি দিচ্ছি। আর ঢাকার বাইরে আপনার কুরিয়ারের মাধ্যমে? আচ্ছা, ডেলিভারি তো সারা বাংলাদেশ ফ্রি দিচ্ছে। এখন অর্ডার করতে হলে কি আগে ফুল পেমেন্ট করতে হবে আপনাদের? না, অর্ডার করতে হলে হচ্ছে আমরা সামান্য একটা টোকেন মানি নেই, নিয়ে হচ্ছে এটা ক্যাশ অন ডেলিভারি, যখন আমাদের ডেলিভারি ম্যান যাবে ওখানে পেমেন্ট করে দিতে হবে, পেমেন্ট করে দিলেই হবে। আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ডেলিভারি করেন? বাংলাদেশের যে কোনো প্রান্তে যেখানে কুরিয়ার সার্ভিসের পয়েন্ট থাকবে ঠিক ওটুক পর্যন্ত। আচ্ছা, আপনারা যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কিন্তু চমৎকার এই ওয়াশিং মেশিনগুলো নিতে পারেন।